এখানটা দিয়ে নেবো। ওইটা দিয়ে চলে আসলে তাতেই হবে। হ্যাঁ বলছি গাড়িটা নতুন। কত সিসি গাড়ি? কত সিসি? 1500? 1500? বন্ধ করবো বন্ধ করবো। ওকে আচ্ছা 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 আচ্ছা। হেলমেট ছাড়া কেন? হেলমেটটা পর। হয়েছে? ঠিক আছে, যা ইনস্ট্রাকশন থাকবে তাই করতে হবে, কিছু করার নেই। এরা দাঁড়াবো। এখানে সব আসেই ঘুরতে, এখানে সব আসেই ঘুরতে। আমরা এগিয়ে এসছি, ওই সামনেই আছে একটা। ঠিক আছে যাবো, অসুবিধা কি, যেখানে থাকবে গাড়ি। কি বললাম? হ্যাঁ কি দেখালি?